এই জঙ্গল একটা না, হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে। আর বনে দেখছে মানে মাটিতে ঘরের পাকাটা এমন বড়, ওইটাতে মানে একটার মতো এমন বড় উপরে যায়, এর বড় কারণ কি? প্রত্যেকটা বাড়ি এমন। এই যে এনটা কেমন বড় খালি জায়গাতে ক্রিকেট ফুটবল কত কিছু খেলতে পারে, যে জঙ্গল না ঈদের মাঠে ই করে দিচ্ছে এলাকার মেম্বার। আর মশাগুলো নাকি দেখো আমার তো শিয়াল দিকে আমি আজ না আরো আরো বেলা থাকতে 5:30টার দিকে ওই দিনই শিয়াল দেখছি না। শ্যামলা সন্ধ্যাবেলা নাস্তা কি পূর্বাশা নাস্তা কি?